কাওয়াসাকি Zx25R 4 সিলিন্ডার দেখতে পাচ্ছ 250 লেখা আছে, সেই লেভেলের গাড়ি গাইজ, ওয়ান ইন ইন্ডিয়া। সো হে গাইস, গুড মর্নিং। সো বেরিয়ে পড়লাম সানডে রাইডে আজাদিন ধাবা। সো আগেই বলে দিই গাইস, এই যে জায়গাটা ভিডিওর শুরুতে, এই যে আগের যে এইখানটা আছে, এইখানটা কিন্তু কি বলবো, সেই লেভেলের গাড়ি ধরছে। হ্যাঁ, এখানটা সেই লেভেলের গাড়ি ধরছে। হেলমেট অবশ্যই তোমরা পরবে, ঠিক আছে? অবশ্যই, নাহলে পুরো একবারেই 1000 টাকার চেক বেরোবে, দেখবে। এই জায়গাটা ধরে। কালকে আমি ফিরছিলাম, কালকে আমি হেলমেট পরেছিলাম বলে জাস্ট ধরলো না। তো অবশ্যই তোমরা হেলমেট পরবে। আর এখন যাবো সানডে রাইডে আজাদিন ধাবা। সো সকাল মানে অনেকক্ষণ আগেই উঠে গেছি। তো ভাবলাম যে এত সকালবেলা যেয়ে কী হবে, কেউ আসবে না, ফালতু আমি যে এত তাড়াতাড়ি কী করবো, সেই কারণে যেন 6:45-7টার দিকে বেরোলাম। যেতে 7টা বেজে যাবে। তো চলে বেশি কথা না বাড়িয়ে পুরো হাইওয়েতে যে দেখা হচ্ছে। তো বাইপাসে চলে এসেছি। আর গাইস, এই তো 26শে জানুয়ারি সরস্বতী পুজো তোমরা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো সকালবেলা রাইড এসেছিলাম, আর বিকালবেলা বুঝতেই পারছো যা হয়। তো তোমরা কেমন কি মজা করলে, কোথায় কে গিয়েছিলো, অবশ্যই কমেন্ট করে জানিও। যদি একটু বলো তোমরা কেমন কী করেছো, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস, নেক্সট সানডে মানে আফটার সানডে, নেক্সট সানডে তো সেই লেভেলের কলকাতাতে একটা বিশাল বড় রাইড আছে, সুপার কার, সুপার বাইকের। তো তোমরা যদি কমেন্ট করো, নিশ্চয়ই ওই রাইডটাতে যাবো। তো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর এখানে মামারা গাড়ি ধরছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে হিন্দুস্তান পুরো ফাঁকা, সেই লেভেলের। সো বালির গাড়ি ধরছে। সো চলো, আমরা তো যাবো আজাদি। গাইস, আমাকে যেতে দেবে না, দেখো সব জ্যাম করে রেখে দিয়েছে, দুজনে দুদিক দিয়ে যাচ্ছে। তো এই কারণের জন্যই তো অ্যাক্সিডেন্টগুলো হয়। তো রাইডারদের কাছে কোনো রকম জ্যাম বলে কিছু নাই। আজাদিন ধাবা চলে এসেছি, এই যে আগে আজাদিন ধাবা। তো চলো ভেতরে ঢুকে কথা হচ্ছে। Amida. So यहाँ पे डेटोना स्टेनर, एक निंजा 1000, सुजुकी GSX टेनर, डेटोना GSX। और এইটা হচ্ছে আমাদের স্পেশাল বাইক, ওই যে এইটা। তো চলো কাছে গিয়ে দেখাচ্ছি। আর তোরা আমার না নিলে বসে। তো আমাদের পুরি সবজি এসে গেছে।
এখন হাইডার বাইপাস আছে দেখতে পাচ্ছেন, এই যে বাইপাস, আর এই যে আজাদিন ধাবা। তো আমার সামনে একটা ব্রিজ রাখা আছে, তো সেটাকে এখন রাইড করবো। তো দেখো তাহলে, এই যে দুকাটি প্যানিগাল 959 অস্টিং রেসিং, তো এটাকে এখন রাইড করবো। দেখি, ফার্স্ট টাইম দুকাটি ইটালিয়ান বিউটি রাইড হবে। তো সামনে থেকে লুকতে দেখো, সেই আরমান আমার ক্যামেরাটা ধরবে। তো দেখো তাহলে, চলো রাইড করছি। দেখো তাহলে, সাউন্ড ফাউন্ড সবই শোনো। দুকাটি 959 রাইড হবে, সাউন্ডটা এই যে আজাদিন ধাবায় ঢুকছি এখন। সেই লঞ্চ কন্ট্রোলের সাউন্ড, সেই লেভেলের সাউন্ড লঞ্চ কন্ট্রোল।